কয়েক দশকের মধ্যে সবচেয়ে মারাত্মক বন্যার কবলে পড়েছে স্পেন। এ বন্যায় দেশটিতে মৃতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে 205 জনে। তার মধ্যে কেবল ভ্যালেন্সিয়াতেই মৃত্যু হয়েছে 202 জনের। অন্য দুটি অঞ্চলের মধ্যে 2 জন মারা গেছে। কাস্তিলা লা মাঞ্চায় ও আন্দালুসিয়ায় মৃত্যু হয়েছে 1 জনের। এছাড়া এখনো নিখোঁজ রয়েছে বহু মানুষ। শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ লিলি গ্ল্যাম বিউটি সোপ। লিলি, অলওয়েজ বিউটিফুল। প্রবল বৃষ্টির কারণে সৃষ্ট আকস্মিক বন্যায় ভেসে গেছে ভ্যালেন্সিয়ার পূর্বাঞ্চলের বহু ভবন ও সেতু। এছাড়া ধ্বংস হয়েছে স্থানীয় বাসিন্দাদের দোকান, সুপারমার্কেট, স্কুল ও বিভিন্ন মোটরযান। আর নিখোঁজদের অনুসন্ধান ও জীবিতদের সহায়তা করার জন্য প্রায় 5,000 সেনা মোতায়েন করেছে দেশটির সরকার। এর আগে গত মঙ্গলবার 8 ঘন্টায় প্রবল বর্ষণের ফলে বন্যা শুরু হয় ভ্যালেন্সিয়ায়। স্পেনের আবহাওয়াবিদরা বলছেন, সাধারণত 1 বছরে স্পেন জুড়ে যে পরিমাণ বৃষ্টি হয় তার সমান বর্ষণ হয়েছে ওই 8 ঘন্টায়। ইউরোপের আবহাওয়াবিদদের মতে স্মরণকালের ইতিহাসে ইউরোপে যত বিধ্বংসী বন্যা হয়েছে সেসবের মধ্যে এইবারে স্পেনের বন্যা অন্যতম। 1970-এর দশকের পর এটি ইউরোপে সবচেয়ে প্রাণঘাতী বন্যা। 1970 সালে রোমানিয়ার বন্যায় মৃত্যু হয়েছিল 209 জনের। তারপর স্পেনের এই বন্যা দেখল সর্বোচ্চ মৃত্যু। অন্যদিকে বিধ্বংসী এই বন্যার জন্য জলবায়ু পরিবর্তনকেই দায়ী করছেন আবহাওয়াবিদরা। তবে সরকারের সমালোচনা করেছেন স্পেনের বিরোধী রাজনীতিবিদরা। সরকার সঠিক সময়ে সতর্কবার্তা দেয়নি এবং উদ্ধার তৎপরতায়ও দেরি করেছে বলে অভিযোগ বিরোধী পক্ষের।